কুবা মসজিদ কিবলাতেন মসজিদ আর সেভেন মসজিদ কি আছে আমি জানি না এটা আমি আগে কখনো দেখি নাই তো ওইখানে যাওয়ার প্ল্যান আছে তো এই হলো অবস্থা অ্যাজ ইউজুয়াল হালকা পাতলা ঠান্ডা সকাল সুন্দর ওয়েদার খুবই ভালো ওয়েদার ভালো লাগতেছে খুব হাঁটতে আরাম লাগে আলহামদুলিল্লাহ worldly pleasures. Yeah. Okay? Those who are من يريد الآخرة.
ولا قد عفى الله عنه. anyway خالد الوليد he was there and he was you know he's looking at this place because he knows he's the only place where he can attack from the back. So when he saw the 40 going down, only 10 left, 10 are not enough to defend. So he attacked from the backside with the horsemen. So attack from this valley and he attacked. Now the Prophet ﷺ and the Kabbalah, they are like a sandwich, you know? Two different forces from back. Like sitting duck. From south, and north. Yeah. Yani, and any army who faces such situation will be, you know, smashed. Destroyed. Smashed 100%. Yeah. No survivals. Yeah. It's only 70 here. 70. So only 70. Lord. So it's a victory. So what happened that day? It was very difficult for the Prophet and for the Sahaba. You know, after those who, you know, left this place, it came to disaster. The Prophet ﷺ, he was injured, his forehead and his, you know, teeth broken, you know, and shields. You know, it was his face. Just visualize his face, full of blood. Full of blood. See, and he'd like to take them to the right path. See, and then the Sahaba, they took the Prophet to a safe area here. As you can see from here, there is like a little cave there. Okay. Okay, they took them there in a protected area. Because there is a rumor that the Prophet was killed. Yeah. And some of the Sahaba, of the companions, they were disappointed. And they threw their swords. They threw their swords. They said, okay, they just sat down and what's the use? No need. Yeah. The Prophet is killed, what to do? And those, subhanAllah, those are very strong Muslims. They said they have to follow, to die on it, the same path. Shouldn't stop fighting. Okay? Then, actually, Abu Sufyan, he came to check whether the Prophet is still alive or not. But no answer. He thought he was killed. Okay? Because Mus'ab ibn Umair, who is buried here, he looked like the Prophet, subhanAllah, in his shape. So when he was killed, they thought the Prophet was killed. But he wasn't. Alhamdulillah. So then Abu Sufyan started to withdraw, go out his army from this area, and the Prophet told them, if you see them riding their horses, it means they are still want to fight, be careful. And if they are using their camels, it means they are going to leave. Then means? Took their camels, so they are leaving. They left the place. Here after the Prophet sallallahu alaihi wasallam, he saw Shuhada. You know, among them was his beloved, you know, brother. You know, he's Akh Rida'a, you know, by, you know. Yeah, and he's older than him only 2 years. So he was very real support to the Prophet when he was in Mecca. So just when your uncle, and he's very same age, and you find his stomach open, it was a disaster. His sister, Atika, she was coming to see her brother. Please stop her from coming. I don't want her to see what's happening. But she insisted to see. She said, I know he was killed. She came here, and the Prophet ﷺ, he himself was crying, and they can hear his crying while he's crying. See how this situation is very difficult. And his sister, she brought a coffin, you know? This is for, she brought two. One big and one small. When she started to cover her, you know, her brother, she saw one of Al Ansar. He was killed near him. She gave the longer one to the Ansari. When they cover his head, his feet will appear. If they cover his feet, his head will appear. So, and then Al Ansar woman, they came and they shared the sorrow. Because, you know, the Prophet ﷺ came from Mecca. He's a muhajir. He doesn't have any family. So we saw that the Prophet is alone. So they came and shared the sorrow. Actually, this battle is, you know, it's a lesson. But no, because they disobey it, they have to pay. Yes, it is realistic religion. If you follow, you will win. If you don't follow, you will lose. Action. Yes. That's it. And for those who disobey, this what happened. So it was disappointed. All the stuff.
খালিদ বিন ওয়ালিদ আবু সুফিয়ান তাদের বাহিনী আসতেছিল এখানে হলো তীরন্দাজ আর এটা হলো যুদ্ধক্ষেত্র আমার পিছনে এই পাহাড়টা তীরন্দাজদের পাহাড় যেটা উহুদের যুদ্ধে 50 জন তীরন্দাজ ছিলেন যারা ভুল করেন ভুল করে তারা মনে করেন যে তারা যুদ্ধে জিতে গেছেন মুসলিমরা এবং তারা গনিমতের মাল কালেক্ট করার জন্য নেমে পড়েন তো ওই সময় ফাঁকা জায়গা পেয়ে খালিদ বিন ওয়ালিদ মুসলিমদের উপর অ্যাটাক করেন ওই সময় যখন তিনি মুসলিম ছিলেন না মুসলিম ছিলেন ওই অবস্থায় Happy to see that Prophet صلى الله عليه وسلم so much as bar. আমাদের ট্রিপ হয়ে গেল এখানে উহুদ পাহাড়ে বাস রুটে মসজিদুল কুবাতে যাব ওই ছোট্ট ব্রিফ ট্যুর On the left side, you can see it from here, open the window on the left side.
So you can see it here on the other side actually. Have you seen it? This is the first mosque. This is Masjid al-Fath or Masjid Nabi Sallallahu Alaihi Wasallam. He used to camp here during the battle. Then we have the Salman al-Farisi down here. We have the Salman al-Farisi, the one who gave the idea of digging the ditch. On the right here, you will see the Abu Bakr al-Siddiq. Abu Bakr al-Siddiq mosque. Then you have the Umar ibn al-Khattab mosque is there on the right side. On the far on the left side there you will find the Ali ibn Abi Talib mosque, and it says that this is the place where he killed Amr ibn Wud. He's one of the Quraishi soldiers, strong soldiers, who could jump in the ditch and he could fight Ali ibn Abi Talib, and he was killed in this place, in this Fatima, it's on the left side, it's there. So these are six, totally six. Where's the seven? The seven is the Qiblatayn mosque, where we were there. So these are seven mosques. It was difficult for the Prophet Sallallahu Alaihi Wasallam. You know, the siege took 30 days here. They are here, and it was, you know, very cold. It was in December 29. مسجد القبة مسجد السيبوثام مسجد رسول الله صلى الله عليه وسلم সুন্দর ব্যবস্থা আছে, অজু করে নিলাম। আমাদের 25 মিনিটের বিরতি দিয়েছে এখানে, তো নামাজটা পড়ে নিব, দুই রাকাত পড়ে নিয়ে তারপর ইনশাল্লাহ বাসে উঠে যাবো আবার। কুবার ভিতরে দুই রাকাত নামাজ পড়ে নিলাম। স্পেশালি হজ সিজনে এটা মদিনায় যারা আসেন ভিজিট করতে তাদের একটা
one of the list of thakita, they're one of the list, one of the item in the list. Visit kura thakita there. এটার ভিজিট করার কোনো রেস্ট্রিকশন নাই, যে কোনো সময় মানুষজন আসতে পারে, সারা বছর ধরে মানুষজন আসতেছে এখানে। সাড়ে সাতটার সময় বের হয়েছিলাম হোটেল থেকে, তার মধ্যে অনেকগুলো সাইট দেখা হয়ে গেল, সম্ভবত এটাই লাস্ট সাইট, এরপর আর কোনো সাইট দেখার নাই আজকে সকালে। তারপর আমি ভাবি ভাবতেছি আমি এতে যাবো দারুসসালামের বুক স্টোরে যাবো, ওখান থেকে দোহরের নামাজ পড়বো সব। এখান থেকে আপনি টেস্ট করে আপনি খেজুর কিনতে পারেন। مرحبا حياكم الله খেজুর বাগান ওটা, ওখানে মেন বাগানটা কোথায় আমি জানি না, মনে হচ্ছে ওইদিকে ওই সাইডে মেন বাগান, আর এখানে সেলস সেন্টার একটা বাগানের সুন্দর বসার জায়গাটাকে আসে, এখানে মানুষজন বসে কেনাকাটা করে, খুব স্বল্প মূল্য এখানে খেজুরগুলো পাওয়া যায়। পানি দিতেছে, পারফিউম দিতেছে, পানি না, পানি না, পারফিউম। Thank you.
এসে যদি একটা বই কেনাকাটা কিনতে চান তো এখানে দারুসসালামের এতে আসতে পারবেন এখানে প্রচুর বই আছে গিফটের জন্য কাজে লাগবে ইনশাআল্লাহ এটাই হলো দারুসসালামের স্টোর এখান থেকে বই কিনতে পারবেন বই কিনতে চান গিফটের জন্য বা নিজের কালেকশনের জন্য এখানে ডিসকাউন্ট দেয় ভালো অনলাইনে ওয়েবসাইটে আমেরিকা থেকে কেনা যায় কিন্তু এখানে সস্তায় পাবেন ডিসকাউন্টে পাবেন সো এটা চেক করে দেখতে পারেন ভাই লিখে দিতেছে এখানে অ্যাড্রেস আর লোকেশন কমপ্লিট স্টোর প্রচুর বই আছে এখানে ইংলিশের কালেকশন ভালো ফ্রেঞ্চ কালেকশন আছে আর তাছাড়া বাংলা আছে হিন্দি আছে এভরিথিং আমি কয়েকটা বই কিনলাম তাফসির সাদিটা কিনলাম ভালো কালেকশন এটা আর প্লাস আমার ছোটোখাটো গিফটেড বই এটা হলো অ্যাড্রেস আর বেসিক্যালি ইসলামিক জামিয়া মাদ্রাসা যেটা মদিনা মদিনা ইসলামিক জামিয়া মাদ্রাসা যেটা সেটা উল্টো দিকে অপোজিট সাইডে জহরের ওয়াক্ত আসলাম মদিনা মসজিদে টেকটাকে দোহর নামাজ পড়লাম শেষ করলাম এখন ভাবছি এ করবো জিয়ারা করবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর তো ওটা হলো ডোর নাম্বার 37 ওখানে যাচ্ছি তো মসজিদের একদম লেফট সাইডে এই ডোর নাম্বার 37 এর দিকে যাচ্ছি এখানে মনে হয় মসজিদের নতুন একটা
construction looks extension like sector. On a Karim of extension progress, but the right Masara. Matas on the most of the same square. Okay, Babusonai. Like Goragori kore tarpor get ta khuje bolam ashole get number 1 the two tricks ache bujhte hobe kon dik dekho ta nete hobe mane goragori korte hocche so get number 1 diye rasulullah sallallahu alaihi wasallam er kabar ziyarat kora jay to okhane jacchi ekhon ei je original building ta ekhane mosjider original building ekhane Turkish
মাদ্রাসা বানিয়েছিল এটা অরিজিনাল বিল্ডিং অনেক আগে করা বেরহাসলাম একটু আগে রাসূলুল্লাহ সাল্লামের কবর জিয়ারত করা এই গেটটা বাকি গেট দিয়ে বের হলাম এখন হোটেলে চলে যাব রেস্ট নিব রেস্ট নিয়ে আবার আসরের নামাজ এর ওয়াক্তে যাব ইনশাআল্লাহ তো এই হলো বর্তমানে প্ল্যান ইনশাআল্লাহ আবার পরে কথা হবে পাকিস্তানি স্টাইলে খাওয়া ওকে আঙ্কেল বলছিল আর কি ওটা পাকিস্তানি রেস্টুরেন্ট সব পাকিস্তানি না ওটাই আরবি আরবি স্টাইলের খাবার আমি আসলে এরকমই খুঁজতেছিলাম হালকা খাওয়ার কিছু মশলা টসলা দিয়ে খাবার খাওয়ার খুব একটা ইচ্ছা নাই এত গরমে আলহামদুলিল্লাহ খাবার খারাপ ছিল না মোটামুটি 38 রিয়াল একটা সুন্দর মিল খাওয়া গেছে খাবার বাইরে এখানে রেস্টুরেন্টে খেলে এরকমই দামি পড়ে তো এর মধ্যেই হবে সব নমস্কার
راه لام مرشدة. Economic right. Temperature gorom ase. Kintu manushjon ar komti rey alhamdulillah. Manushjon thekei jacche. Transporte jotoi gorom hok.
আমার পারমিট ছিল সেটা আমার খুব তাড়াতাড়ি হয়ে গেছে আলহামদুলিল্লাহ চলে যাব ওখানে মেন লাইনে ঘুরে যাই ইনশাআল্লাহ রাওদায় নামাজ পড়ব ইনশাআল্লাহ নামাজ পড়ার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবর আরেকবার জিয়ারত করার সুবিধা হলো সুযোগ হলো তো পরে বের হলাম পিছনে অনেক গেটটা যে অ্যাপয়েন্টমেন্ট ছিল সেই অ্যাপয়েন্টমেন্টের বাইরে অনেক সময় লাগছে আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল সাড়ে সাতটা থেকে আটটায় বাইরে এখন সাড়ে আটটা প্রায় এক্সট্রা আধা ঘন্টার মতো সময় লাগছে আলহামদুলিল্লাহ খারাপ হয়নি তো বেশিক্ষণ আরাম করে নামাজ পড়তে পারছি এটা বিশাল বড় ব্যাপার কারণ
2010 সালে যখন আসছিলাম তখন সবার জন্য ওপেন ছিল, কোনো অ্যাপার্টমেন্ট তখন কোনো সিস্টেম ছিল না। তখন অনেক গাদা গাদি হুড়াহুড়ি পাড়াপাড়ি করে নামাজ পড়তে হচ্ছে। তো সেই হিসাবে আলহামদুলিল্লাহ অনেক শান্তভাবে অনেক সময় নিয়ে দোয়া করে নামাজ পড়া গেছে, এটা একটা ভালো একটা সুবিধা হয়েছে। সময় খুব একটা লাগেনি, লাইন দিতে হচ্ছে এটাই, তো সেই হিসাবে খারাপ না। তো অলরেডি প্রায় এশার নামাজের সময় হয়ে গেছে, এশার নামাজটা পরে আবার চলে যাবো। তবে এই ভিজিটটার সাথে সাথে আলহামদুলিল্লাহ মদিনার মেজর যে সাইটগুলো থাকে দেখার, সেগুলো সবই দেখা হয়েছে আলহামদুলিল্লাহ। আজকে খুব অল্প সময়ের জন্য মদিনা ভিজিট ছিল, কিন্তু এর মধ্যে সব কিছু করতে পেরেছি। বিশেষ করে এখানে যে রওদায় যে দুই রাকাত নামাজ পড়তে পারছে এটা একটা বিশাল ব্যাপার, দোয়া করতে পারছে এটা একটা বিশাল বড় ব্যাপার। আলহামদুলিল্লাহ আল্লাহ সবার দোয়াগুলো কবুল করে, সবার ইবাদত কবুল করে। আল্লাহ আমিন। ট্রিপের ইনশাল্লাহ আজকেই মনে হয় ফজরের লাস্ট ওয়াক করতেছি, এখানে ফজরের নামাজ এখানে বেরোলাম। আজকে সকালে বাসে করে চলে যাওয়ার কথা, ট্রেনে যেতে পারলে ভালো হতো, কিন্তু ট্রেনে মনে হয় লাগেজের লিমিটেশন আছে আর প্লাস প্যাকেজে ইনক্লুডেড না। কি হলো অবস্থা, প্রচুর মুসল্লি দেখছি সময়, আমাদের উদ্দেশ্য রওনা দিলাম আজকে ফ্রাইডে শুক্রবার 12টা বাজে, আশা করি ভিতরে জায়গা পাবো। মনে হয় একটা আগে বের হওয়া উচিত ছিল, দেখা যাক কি অবস্থা। প্রচুর মুসল্লি যাচ্ছে, তো শিওর না জায়গা পাবো কিনা। হোটেল থেকে 338 নম্বর গেট, এটা কাছে
দেখতেছি প্রচুর লোক যাচ্ছে আর পিছনে প্রচুর লোক আসছে সো দেখি কি অবস্থা একটা সময় বাস আসবে বাসে করে মদিনা থেকে জেদ্দা যাব যেটা 4 থেকে 5 আওয়ার্সের মতো লাগতে পারে নন স্টপ স্টপ করলে তো অ্যাডিশনাল টাইম মসজিদের ভিতরে জায়গা অনেক তবে অনেক হাজি চলে গেছে লোকাল মানুষজন আছে সব মানুষ কম হওয়ার কথা না এই অবস্থা ভিতরের জায়গা তো পাওয়া অসম্ভব বাইরে এখন কার্পেটের উপরে জায়গা পাইলে এনাফ প্লাস ছায়ার মধ্যে থাকলে বাতাস পাইলে হইল তো যা হওয়ার হয়ে গেছে কিছু করার নেই এখন মনে হয় আধা ঘন্টা আগে বাইরে হওয়া উচিত ছিল হোটেল থেকে সব মেয়েদের পরের জায়গাটা সামনে গেলে ছেলেদের জায়গা পাওয়া যাবে মানুষ চলো দ্রুত গতিতে ধাবিত হচ্ছে ওইদিকে সুবিধা মতো ফ্যানের নিচে একটু পাইলে ভালো হতো আল্লাহ ভরসা তো হেঁটে যাচ্ছে দেখি কি অবস্থা আমার সামনে পিছনে প্রচুর লোকজন আছে মনে হচ্ছে এখানে একটা জায়গা পাওয়া গেছে কার্পেট পাইলে হলো ফ্যানের বাতাস আর পানি স্প্রে পাইলে হলো আর কিছু লাগে না পাইছি মনে হয় জায়গা আছে কার্পেট আছে পাইছি মনে হয় পয়সা ভরে যা পাইছে তাই বাড়িছি তো একটা বাজে একটা সময় আমার বাস ধরার কথা তো আশা করি বাস ঠিক মতো আছে তো আমাদের যেতে হবে হলো এখান থেকে জেদ্দা এয়ারপোর্টে যেটা মদিনা থেকে জেদ্দা এয়ারপোর্টে যেন 4-5 ঘন্টা সময় লাগে ধরে নিচ্ছি রাস্তাঘাটে কোনো সমস্যা হবে না স্ট্রেট আমরা ড্রাইভ করে যেতে পারবো আর না হলে ওখানে 1 ঘন্টা সময় লাগবে আর যদি ধরি 2টার সময় বের হই 5 ঘন্টা 7টার সময় পৌঁছাবো রাত 11টার সময় ফ্লাইট হাতে 4 ঘন্টা সময় থাকে তো নর্মাল সময় 4 ঘন্টা ফ্লাইট ইন্টারন্যাশনাল ফ্লাইটের জন্য যথেষ্ট কিন্তু আসে কী অবস্থা আমি জানি না হয়তো যে এয়ারপোর্টে ভিড় কম হবে এখন কারণ আমরা প্রায় শেষের দিকে ছাড়তেছি তো দেখি কী অবস্থা
আলহামদুলিল্লাহ তো আমরা জেদ্দার পথে রওনা দিলাম। We should have got it and put it on there. That one nobody tells you. Yeah. জেদ্দা এয়ারপোর্টের ডোমেস্টিক টার্মিনালে আছি আমরা। তো বেসিক্যালি এখান থেকে ফ্লাইট নিচ্ছি, রিয়াদে যাব। তো রিয়াদ থেকে তারপরে ওয়াশিংটন ডিসি ফ্লাইট। রিয়াদে হলো বেসিক্যালি 8 hours লে ওভার থাকবে। তারপরে
আমাদের ওয়াশিংটন ডিসি ফ্লাইট আর এক ঘন্টা পরে ফ্লাইট বোর্ডিং এর টাইম হয়ে গেছে আমার তাড়াতাড়ি যেতে হবে হালকা খাবার খেলাম লাঞ্চ করা হয় নাই দুপুর থেকে আর এখন প্রায় 10টা বাজে রাত 10টা তো এই অবস্থা দূরের মধ্যে আসি বাসের মধ্যে বাস থামার কোনো উপায় ছিল না আমাদের আমাদের বাসটা বেসিক্যালি থামানোর কোনো উপায় ছিল না যেটা হয়েছে সবাই খুব অল্প ছিল বাস নিয়ে ট্যুর কোম্পানি ঝামেলা করেছে তো এখানে নামাজ পড়ে নিলাম নামাজের সুন্দর ব্যবস্থা আছে মুসলিম দেশগুলোতে এখানে সুবিধা নামাজের ব্যবস্থা থাকে এয়ারপোর্টে সুন্দর ব্যবস্থা ছিল উজু করা আর হালকা খাবার দাবার করে নিলাম শর্মা ছিল সো ছোটোখাটো সাইজের ছিল আমার ভাবছি মনে হয় বড় সাইজের থাকবে এখন আর খাওয়া নিয়ে চিন্তা করে লাভ নাই আশা করি রিয়াদ এয়ারপোর্টের আছে যে কোনো খাবার দাবার পাওয়া যাবে শিওর না আমার হাতে কোনো স্ন্যাক্স ট্যাক্সও নাই কোনো কিছু দেখা যাক কী অবস্থা আর কি আশা করি ভুল করে অন্যদিকে চলে গেছিলাম আর এয়ারপোর্টের সিরিয়াল নাম্বারটা একটু উইয়ার্ড A14 থেকে 24 একদিকে আবার A03 যেখানে প্রেয়ার রুম ছিল এখান থেকে
واشنگٹن ڈی سی ایئرپورٹ پہنچلم تو اسے سیکورٹی چیک لگیج کلیم سیکورٹی چیک سب کرلام زمزم واٹر آلادا بیگیج دیتے ہل کارن وہ لوکل سعودی ایئر لائنس ایک فری এনে দিয়েছে আমেরিকা পর্যন্ত কিন্তু লোকাল ট্রাভেলের জন্য আবার ওটা আলাদা ব্যাগেজ করে পেমেন্ট দিতে হয় তো এখন টার্মিনাল সিতে যাব টার্মিনাল সি ট্রেন আসবে এদিকে ছিল ওই জন্য অফলোড করতে এসে তো এই হলো অবস্থা সব দেখে